আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে 2 দিন আগে তুর্কি, সিরিয়া, লেবানন এই জায়গাত ব্যাক টু ব্যাক 5টা ভূমিকম্প হয়েছে, যার ফলে সেই জায়গার রাস্তাঘাট, সেই জায়গার পানি, সেই জায়গার গ্যাস, এভরিথিং বস্তু মানে ডেস্ট্রয়েড হয়ে গেছে। কোনো বস্তু বর্তমান নাই। সো এই সময়ে আমাদেরকে সেই মানে দেশগুলোকে সহায় করতে লাগে। আরও যখন ইসলামের কথা হয়েছে তখনই তুর্কি টু রেজ ভয়েস। সো এখন আমাদেরকে সেই দেশগুলোর সাথে থাকার মানে প্রয়োজন অনুভব করি আমি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো মুসলিম মুসিবতে থাকে, সেই মুসিবত যদি কোনো অন্য মুসলিম উদ্ধার করে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই মুসলিমের বড় মুসিবতও দূর করবেন ইনশাআল্লাহ। আরও বলছেন যে যদি কোনো মুসলিমে তার গুনাহ, তার অ্যাপ লুকিয়ে রাখেন, তাহলে কিয়ামতের দিন সেই মুসলমানের বড় বড় গুনাহ অ্যাপ থেকে আল্লাহ তাআলা লুকিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। তো এই সময়টাত আমাদেরকে সবারই দেশগুলো নিয়ে, তুর্কি, সিরিয়া, লেবাননের দেশগুলোর জন্য আমাদেরকে অনেক দোয়া করতে লাগে। আরও যদি না পারেন ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আপনার মতন অন্য মানুষরাও একটু দোয়া করার সুযোগ করতে পারে। আসসালামু আলাইকুম।